আপনারা দেখতেছেন এনএসকে ইউটিউব চ্যানেল। এই ভিডিওতে আমরা দেখাবো যে কীভাবে আপনি আপনার নিজের এবং আপনার গার্লফ্রেন্ডের বা যে কারো নামে বা যে কোনো ওয়ার্ডে আপনি আপনার ফোন রিংটোন হিসাবে ব্যবহার করতে পারেন। তার জন্য আমাদের একটি অ্যাপের প্রয়োজন হবে। এই অ্যাপটি আপনি কোথায় এবং কীভাবে ডাউনলোড করবেন তা আমি ভিডিওর শেষে দেখিয়ে দেব। এই অ্যাপটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে স্টার্ট অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এই প্রথম অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এমন একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসে আপনারা আপনাদের নাম একটু বড় করে লিখবেন। দেখুন আমি আমার নামের আগে পিছে অনেক কিছু দিচ্ছি, আপনারাও দিয়ে নেবেন আপনাদের যা মন চায়। কিন্তু এই যে আপনাদের নামটা লিখলেন, লেখার পর এখানে দেখুন এটাকে আপনারা কপি করবেন কিংবা এই যে স্পেস দিবেন তিন চারটি স্পেস দেওয়ার পর এখানে আপনারা পেস্ট করে দিবেন। তারপর আবার এটাকে কপি করবেন, আবার তিন চারটে পেজ দিয়ে আপনারা এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে এটাকে আবার কপি করবেন। কপি করার পর আবার স্পেস দিবেন, দেওয়ার পর পেস্ট করে দেবেন। এরকম করে 5-6টা আপনারা লিখবেন। আমার যেহেতু 4টে হয়েছে, আমার আরেকটি লিখতে হবে। সো গাইস আপনি 5-6টি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে নেক্সট অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে সিলেক্ট মিউজিক এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন ফাইল ম্যানেজার এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আমি যে কোনো একটি রিংটোন এখান থেকে নিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো অডিও গান নিয়ে নেবেন। এখান থেকে আমি একটি বাঁশির সুর নিয়ে নিচ্ছি, এখানে ডান দিয়ে দিবেন। দেওয়ার পর দেখুন এখানে যে সেভ বলে অপশানটি আছে, সেই সেভ অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটি ফাইলের নাম লিখে দেবেন, যে কোনো একটি ফাইল বা আপনি যা মন চায় আপনি তাই এখানে লিখে দিবেন, দিয়ে ডান দিয়ে দিবেন। তারপর এখানে অ্যাড চলে এসেছে, অ্যাডটি আপনারা কেটে দিবেন। কেটে দেওয়ার পর দেখুন এখানে এখানে লোড নিচ্ছে। লোড নেওয়ার পর দেখুন এখানে সেভ হয়ে গেছে। চলুন আমরা দেখে আসি যে এটা কেমন হলো। দেখার জন্য আমাদের চলে যেতে হবে সোজা ফাইল ম্যানেজারে। আমরা চলে যাওয়ার পর অডিওতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে মাই রিংটোন উইথ মিউজিক এটাই ক্লিক করব। আমরা শুনবো যে এটা কেমন হলো। দেখতেই পাচ্ছেন আপনারা, খুব সুন্দর হয়েছে। সো গাইস ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি খারাপ লাগে তাহলে ডিসলাইক করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল অল আইকন বাজিয়ে রাখবেন, তাহলে আপনারা ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন ইজিলি।